আমার ডিম কাটে দিব আপনাকে আমি খারাপ হলে আমার ভালো হলে আপনার কথা বলেন ডিম ডিম দিতে ডিম দেন আমার হিসাব তো আলাদা কাটা কাটা করো ওটা হচ্ছে 8টা হিসাব করে বাবা কাটা কত করে বাবা কাটা 24 টাকা দাও কেজি একবার 24 টাকা কেজি বাবা কথা বলেন হ্যাঁ 20 টাকা করে আমাদের সাথে 25 টাকা দাও এই তো হচ্ছে ভাই আচ্ছা কম দিতে তো মোবাইল আছে বেটা কম থাকে কি করবো মোবাইল আছে মোবাইলের মেমরি নেই আসসালামু আলাইকুম